আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক ব্লগ এর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি বলতে এটার আপনারা ঢাকার যে বাইকটা, এটা পার্ট 1 ছিল, তো এটা আমরা পার্ট 1 শ্যুট করছি। তো বাইকটা আলহামদুলিল্লাহ আমাদের ওকে। তো বাইকের ভিতরে আমরা কী কী পরিবর্তন করতেছি 99% হলো আমাদের সব অরিজিনাল পার্টস। আর বিষয়টা হলো যেটা ভিডিওর মধ্যে যেটা আসে নাই সেটা আমি আপনাদেরকে এখন বলে দিই। আপনার টাইমিং অ্যাডজাস্টারটা বলা ছিল যে লাগবে না, কিন্তু বাট ওটা কাজ করতে গিয়ে ফেটে গেছে নাটের অংশটা, এটা আমরা পরিবর্তন করে দিয়েছি। দ্বিতীয় নম্বর বিষয়, ওই যে আপনার ডাইন সাইডে যে সুইচ চাপা ওয়ারিংয়ের কাজ করার সময় এই সুইচ চাপাটা লাগছে, কারণ ইঞ্জিন কিল সুইচ কাজ করছিল না। ওখানে একটা বিষয় ভিডিওতে আসে নাই, যেটা সেটা হলো মাস্টার ব্রেক সিলিন্ডারের বাকেট। তাছাড়া আলহামদুলিল্লাহ মোটামুটি সব কিছুই ভিডিওর মধ্যে আসছে। আর সামনের চাকার টায়ার জেল লাগছিল, ওটা হাওয়া ছিল না। তো এগুলো ভিডিওর মধ্যে নেই, এই জন্য আমি আগেই বলে দিলাম এই বিষয়গুলো। তো আপনারা সরাসরি চলুন ভিডিওতে মধ্যে দেখে নিন কী কী পরিবর্তন করা হলো। আর শেষে সাউন্ড এবং আরপিএমের যে বিষয়টা ছিল এই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। তো ভিউয়ার্স, আল্লাহর নামের ওপর আমরা শুরু করে দিব। তো আমরা ক্র্যাঙ্কশ্যাফট বেয়ারিং লাগাই দিছি। আর এখানকার স্পকেট শ্যাফের যে বেয়ারিংটা, এখানে জেড থাকবে, তো অবশ্যই জেড বেয়ারিং লাগাই দিবেন। আমরা গিয়ার বক্সটা বসাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, এখন আমরা কিক পেনিয়ামটা লাগাই দেবো। কিক পেনিয়ামের উপরে একটা ওয়াশার থাকবে। আমাদের ক্র্যাঙ্কশ্যাফের কাজটা ওকে হয়ে গেছে। আমাদের কানেক্টিং রডটা নতুন, আর হলো বেয়ারিং দুটোও নতুন। ক্র্যাঙ্কশ্যাফট একদম 100% অ্যাকুরেট আছে। তো ক্র্যাঙ্কশ্যাফট টাল থাকলে বাইকের সাউন্ড খারাপ হয়ে যাবে। আর এদিকে আমাদের এই যে এই বেয়ারিংটা হলো 6006, এটাও নতুন। আর যেখানে বুশের কাজ করা আছে। আর এই বেয়ারিংটা হলো 6300/28, এটাও আমরা পরিবর্তন করে দিছি। এটার কালারটা হলো গ্রে কালার, আশা করি বুঝতে পারছেন। তো এখন আমরা আটাটার দিয়ে মেইন প্যাডটা সাজাই দেবো। তো এখন আমরা বেবি পেনিয়ামটা লাগাই দেব। আগে পিন বসাই দিতে হবে, তারপরে বেবি পেনিয়াম ইনস্টল করতে হবে। তো এখন আমরা মোবিল ওয়েল পাম্প পেনিয়ামটা আগে সেট করে ওয়েল পাম্পটা সেট করাবো। ওয়েল পাম্প পেনিয়ামটা পরে লাগালেও হবে, বাট আমরা ওয়েল পাম্প পেনিয়ামটা লাগাই দিয়ে ক্র্যাঙ্কশ্যাফের যে মেইন নাটটা এটা আমরা টাইট দিয়ে দিব। এখন আমরা গিয়ার বক্স ট্রান্সমিশনের ইঞ্জিন অয়েল মানে সার্কুলেশনের যে পাইপটা থাকে এই পাইপটা আমরা লাগাই দেব। অবশ্যই এই পাইপটা মিস্টেক করা যাবে না, কারণ ওখান থেকে ইঞ্জিন অয়েলের সংযোগ আছে। ওই সংযোগ বা পাইপটির মধ্যে ছোট ছোট ছিদ্র আছে। এটা কাউন্টার শ্যাফট এবং মেইন শ্যাফট ট্রান্সমিশনের মধ্যে পেনিয়ামগুলোর মধ্যে ইঞ্জিন অয়েলটা ছিটাই দেয়। ওখানে লক থাকবে, একটা স্টার নাট থাকবে।
তো আমরা চাইলে গিয়ার চেঞ্জার লাগানোর আগেও আমরা গিয়ারটা চেক দিয়ে নিতে পারি যে আসলে আমার গিয়ার বক্সের ভিতরে ফিঙ্গার ফ্রি বল বা পেনিয়ামের যে ওয়াশার বিষয়গুলো এগুলো ঠিকঠাক আছে কিনা। তবে আগেই চেক দেওয়া ভালো, ফুল ইঞ্জিন সেটিংয়ের আগেই। ত্রুটি হতেই পারে, হলে আমরা আবারও খুলে ঠিক করতে পারি। এক, নিউট্রাল, 2, 3, 4, 5। ওকে, ওকে। তো এখন আমরা গিয়ার চেঞ্জারটা বসাই দিব। তো এখন আমরা ক্লাস হাউজিংটা ইনস্টল করব। লকটা আগে লাগাই দিবেন, দিয়ে হাউজিংটা শেপে বসাই দিয়ে কিকটা হালকা করে প্লাস দিয়ে একটু চাপ দিবেন। ওই পেনিয়ামের 4 অংশ এক জায়গায় যখন হবে বসে যাবে, তারপরে হাউজিংটার ভিতরে ফ্ল্যাট দিয়ে বা যে কোনো কিছুতে হালকা করে একটু বাড়িয়ে দিলে ওটা ভেতরে প্রবেশ করে যাবে। এটা বেশিটা জোরে না, একদম হালকা করে। ইঞ্জিনটা একদম ফ্রি হয়ে গেছে, মানে ইঞ্জিনটা একদম সুন্দর আছে, ফ্রি ঘুরতেছে। আশা করি ইনশাআল্লাহ ইঞ্জিনের সাউন্ডটা একদম পারফেক্ট হবে। তো এখন আমরা ওয়েল পাম্পটা লাগাবো। ওয়েল পাম্পের ভিতরে, ওয়েল পাম্প পেনিয়ামের ভিতরে একটা ছোট্ট পিন আছে, তারপরে পেনিয়াম এবং একটা সার্ক্লিপ থাকবে। একেবারে হয়ে গেছে। বাস। তো এখন আমরা ক্লাস অ্যাসেম্বলিটা সেট করব। ক্লাস প্লেট, ক্লাস অ্যাসেম্বলি, মানে এক কথা শুধু প্রেসার প্লেট বাদ দিয়ে হাফ ক্লাস, ফুল ক্লাস এবং ক্লাস প্লেট সবগুলো হলো অরিজিনাল। আর একটা বিষয়, প্রেসার প্লেটগুলোটা যখন আপনারা বসাবেন দেখবেন একদিকে ফ্ল্যাট আছে, একদিকে কার্ভ করা আছে। তো আমরা যেদিকে বসাবো এক সাইডে বসাবো 4টে প্রেসার প্লেটেই, বা যেগুলোতে আপনার দেখা গেলো 4টে ক্লাস প্লেট, ওগুলোতে আপনার 3টে প্রেসার প্লেট থাকে, আর 5 পিসের ক্লাস প্লেটে 4টে প্রেসার প্লেট থাকে। মানে এক সাইডে আমরা বসাবো, কার্ভের দিকেই, ফ্ল্যাটের দিকে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর আমরা চেষ্টা করব ক্লাস হাউজিং বা ক্র্যাঙ্কশ্যাফটের যে নাটগুলো আছে এগুলো পুলের দিয়ে খোলা বা টাইট দেওয়া। কারণ বাড়ি দেওয়া, আপনারা নাটটা অবশ্যই দেখলেন যে বাড়ি দিতে দিতে নাটের অবস্থা খুব খারাপ, করুণ হয়ে গেছে। তো এখন আমরা ক্লাস বেয়ারিংটা লাগাবো। ক্লাস বেয়ারিংয়ের সাইজ হলো 6002 সাইজ। এগুলো সবগুলোই জেড বেয়ারিং ছিল। আমরা যেখানে জেট লাগতেছে জেট দিচ্ছি, আর যেখানে জেট লাগতেছে না জেটটা আমরা ওপেন করে দিচ্ছি। আর ক্লাস পিস্টন বা ক্লাস বুশ আমরা যেটা বলি, আপনার পার্ট অর্ডার দেখছিলেন ওই যে বলটা ছিল না, তো ওখানে আমরা বল দিয়ে দিলাম, দিয়ে আমরা লাগাই দেব। আর পাশাপাশি আরেকটা বিষয় আপনাদেরকে জানাই দিই, সেটা হলো যেটা যখন আমরা ইঞ্জিনের কাজকাম করব, এই দেখবো এই যে ওয়েল সেলটা যদি ত্রুটি হয়ে থাকে সেক্ষেত্রে আমরা পরিবর্তন করে দেবো। না হলে আপনার কানেক্টিং রড, ক্র্যাঙ্কশ্যাফট বা রিং পিস্টনে ইঞ্জিন অয়েল গেতে একটু বাধা সৃষ্টি করবে। আশা করি বুঝতে পারছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা
ক্লাস কভার নাটগুলো টাইট দিয়ে দিছি। তবে একটা বিষয়, আপনারা পার্ট 1 অবশ্যই দেখছিলেন যে আমরা ইঞ্জিন অয়েল ফিল্টারটা যখন খুলছিলাম একদম সম্পূর্ণ নষ্ট হয়ে গেছিলো। আর অফিসিয়াল জেনুইনটা অবশ্যই, আর আনঅফিসিয়াল জেনুইনটা, এটা দুইটার মধ্যে দেখবেন মাহিল লেখা থাকবে, তারপরে বিভিন্ন কোড সামনে পিছিয়ে থাকতে পারে। কিন্তু আগের ভিডিওটা আপনারা দেখতে পারেন যে ওইটার ভিতরে কোনো কিছু লেখা ছিল না, এক কথা 2 নম্বর ছিল, যে দেখেন মাহিল লেখা। আপনারা যখন প্র্যাকটিক্যালে দেখবেন তখন বুঝতে পারবেন। আর ইঞ্জিন অয়েলের ওই যেখানে প্রবেশ করাবো চেম্বারে, দেখেন একটা কালো ওরিন দেওয়া আছে, অবশ্যই এটা দেখবেন। এখন আমরা কভারটা লাগাই দিব, একটু হালকা করে আটা দিব যেহেতু ওরিনটা দুর্বল আছে। তো আমরা স্পকেট অয়েল সেলটা পরিবর্তন করি নাই আপনাদেরকে দেখার স্বার্থে, যে দেখেন আমরা জেট বিয়ারিংটা লাগাই দিছি। আর স্পকেটের ওয়েল সেলের বা আমরা ওই যে ওয়েল সেলটা লাগানো হচ্ছে আর উপরে একটা ক্লাম থাকবে স্টার্নার দিয়ে, অবশ্যই এটা লাগাই দিতে হবে। তো এখন আমরা নিউট্রাল লাইটের যে পাতিটা গিয়ার বক্সের সঙ্গে থাকে ওই যেটা আমরা লাগাই দিচ্ছি। অনেক সময় দেখা যায় RTR বাইকের আপনার গিয়ার নিউট্রাল সুইচটা কাঁপাকাঁপি করে, মাঝে মধ্যে জ্বলে না। তো আমি যে এই পাতিটা লাগাচ্ছি এটা আপনারা দেখবেন, এটা একটু হালকা বাঁকা করে দিলে ঠিক হয়ে যাবে। তো গিয়ার চেঞ্জারের ভিতরে বা বাহির সাইডে একটা লক থাকবে, ওয়াশার থাকবে, এটা আমরা লাগাই দিচ্ছি। এখন আমরা নিউট্রালের যে কভারটা, সাদা কভারটা, এটা লাগাই দিচ্ছি। ওখানকার গ্যাসকিটটা ঠিক আছে, বাট গ্যাসকিট যদি খারাপ থাকে তাহলে গ্যাসকিট চেঞ্জ করে দিবেন, না হলে ওখান থেকে ইঞ্জিন অয়েল লিক করতে পারে। তো এখন আমরা নতুন টাইম ইঞ্জিন লাগাচ্ছি। তবে ইয়ার্স একটা বিষয় দেখেন, এই ওয়াশারটা কিন্তু আমাদের উপরের দিকে ছিল, হ্যাঁ। তো এখন দেখেন যে আসলে কোন জায়গায় বসতেছে। পার্ট 1 আপনারা যদি না দেখে থাকেন তাহলে দেখে নেবেন, আশা করি আপনাদের হেল্প হবে। দেখেন এর উপরে আমাদের সেলফের যে পেনিয়ামটা আছে এটা আমরা বসাই দিব, আর বুস্টে বসাই দিব। যে বুস্টে বসাই দিলাম, ওকে। তো ভিউয়ার্স অনেক রাত হয়ে গেছে, বাকি কাজ কালকে করব। তো আজকের মতো বিদায়, বাই বাই। এখন আমরা হেডটা সেট করো। হেডের ভ্যালভ অরিজিনাল, ভ্যালভ হুইল সিল এবং হেডের গাইড আর দুইটা সকেটের কাজ করা আছে, মানে নাটের সমস্যা ছিল। এখন আমরা অরিজিনাল সিলিন্ডারটা লাগাবো। তো সিলিন্ডার হলো এটা নতুন, গ্যাস কিট সঙ্গে দিছে। এটা হইলো আনঅফিসিয়াল, মানে শোরুমেরটা আর কি, শোরুমেরটার দাম বেশি। বর্তমান শোরুমেরটা সম্ভবত 6010 টাকা মেবি এইরকম। আর একটা বিষয়, আমরা সিলিন্ডারটা যখন লাগাবো অবশ্যই দেখবো যে এই যে প্রিন্সগুলো যে আছে আসলে এগুলা কোনো জায়গায় ত্রুটি আছে কিনা এই বিষয়টা দেখতে হবে। বা অনেক সময় ক্যারি করার সময় এই প্রিন্সগুলো ভেঙে যায়, তখন আবার ওরা পরিবর্তন করে দিবেন। আশা করি বুঝতে পারছেন আমাদের নতুন সিলিন্ডার এটা। তো এখন আমরা নতুন সিলিন্ডারটা বসাই দেব। বিসমিল্লাহির রহমানির রহিম।
তো সিলিন্ডারের এই গোড়ার নাট যেগুলো আছে 10 নম্বর নাট দুইটা, এই দুইটা নাট আমরা সবার শেষে টাইট দিব। গাটার দাও। তো ভিউয়ার্স, এই যে আমাদের ভাল্ব এবং ভাল্ব ওয়েল ছিল অরিজিনাল, আর গাইড দুইটা আমরা নতুন লাগাই দিছি। তখন আমরা হেডটা সেট করব। চাই দাও, হাত চাই দাও। গাটারগুলো হলো আগেরগুলো, আপনার রকারাম আগের, তারপরে টাইমিং চেন অ্যাডজাস্টার ওটাও আগের, শুধু টাইমিং চেন এবং ক্যামশ্যাফটটা আমরা পরিবর্তন করে দিলাম, কারণ আপনার পার্ট ওয়ানে অবশ্যই দেখছেন যে ক্যামশ্যাফটের একদম করুণ অবস্থা। দেখি দেখি, একটি দেখেন তোরে বানানো পাট্টি তো এলানো। লাগাবো, ক্যামশ্যাফট লাগার আগে লকটা লাগাইতে হবে। ক্যামশ্যাফটটা দাও। আর ক্যামশ্যাফটটা হলো নতুন, আর আমাদের রকারাম যেগুলো এগুলো মোটামুটি ভালো আছে, চালা যাবে, এই জন্য আমরা চালাই দিলাম। টাইমিং গার্ডার অ্যাডজাস্টার এগুলো আগেরগুলো নয়, শুধু আমরা চেনটা পরিবর্তন করে দিলাম। তো আমাদের এখানকার এই যে টিক মার্ক আর এইখানকার যে মার্কটা, এটা 100% অ্যাকুরেট থাকবে। এটাই আপনার হেডের এই বর্ডার বরাবর থাকবে, এই যে দেখেন একদম সেম সেম। তো এখন আমরা ক্যামশ্যাফটে নাটগুলো লাগাই দিব। দাও, টপ কভারটা দাও। কালারটা দাও। তো আমাদের রকারামগুলো আগেরগুলোই। বিসমিল্লাহির রহমানির রহিম। সেন্টার পিন আরেকটা কই, এখানকার কভারটা এখন বসাই দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। বাস, নাটগুলো দাও। আচ্ছা সব তো ভিউয়ার্স, কাজ মোটামুটি এদিকে শেষ। এখন আমরা শুধু টেপিটগুলো এখন একটু লুজে রাখবো, ফাইনাল টাইট পরে হবে। তো এখন আমরা চেসিসি ইঞ্জিনটা উঠাই দেবো, দিয়ে সেলফ লাগায় ম্যাগনেট কভার লাগায় ইঞ্জিন স্টার্ট দিব। এখন আমরা সামনের শক অবজারভারের কাজ করব। তো আমাদের এই যে RTR বাইকের এক একটা শক অবজারভারে আপনার শক অব অয়েল দিতে হবে 140 ml করে। তো আমরা অরিজিনাল শক অব অয়েল সেল এই যে খুলে নিলাম। এখন আমরা সেট করব আপনার সকাবের তেল আর বলেন্সারটা খোলো, আর বাইকের বলেন্সারটা পরিবর্তন করতে হবে। তো আমি লাগাবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভেতরে একটা ওয়াশার দেওয়া আছে, এরকম ওয়াশার দেওয়া থাকবে, দেখবেন। তো RTR বাইকের আমাদের ফ্রগ ওয়েল দিতে হবে আপনার 140 থেকে 45 ml। তো এখানে আছে আমাদের 130 ml, এখানে আরও 10 ml করে আমাদেরকে দিতে হবে। তাই আমরা 130 ml দিয়ে দিলাম। এই মুক্কা থেকে এই এক মুক্কা দিয়ে দিলে আমাদের 10 ml হয়ে যাবে। ওকে, তো আমরা এভাবে এদিকেরটাও আমরা সেট করে দিব। ধরো, তো এখন আপনারা বাইকের ইঞ্জিনের সাউন্ডটা শুনবেন। অবশ্যই কমেন্টস করাই দিবেন যে সাউন্ডটা কেমন হয়েছে। তো বাইকটি আমি আরও মোটামুটি 80-100 কিলোমিটার চালানোর পরে টেপে অ্যাডজাস্ট করে বাইকটি ডেলিভারি দিয়ে দিব। আর এখন আপনার আরপিএমটা দেখুন। তো এখন আপনারা বাইকের আরপিএমটা দেখুন। আশা করি বুঝতে পারছেন, একদম পারফেক্ট। আশা করি বাইকটা চললে ফ্রি হলে আরও ভালো হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।